জুতো। ঠাকুমা, এইটা কোনো জুতো হলো? তোমার জুতো কেনার টাকা নেই? গরিব কোথাকার। এই, তুই আমার মাকে গরিব কেন বললি? সরে যাও। মা, মন খারাপ করো না। বন্ধুরা, আমরা দুই ভাই, আর ওই মেয়েটা আমার দাদার মেয়ে। দাদা বাবা ও মার থেকে সমস্ত জায়গা জমি নিজের নামে লিখিয়ে নিয়েছে, আর এখন বাবা ও মাকে ভালো করে খেতে দেয় না। আমি যতটা পারি লোকের বাড়ি কাজ করে টাকা এনে বাবা ও মাকে রেখেছি। আমাদের কাছে টাকা নেই বলে ছোট্ট মেয়েটিও অপমান করে গেল। মায়ের জন্য জুতোটা বানালাম। ভালো লাগলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মা, এই নাও, এইটা তোমার। ওয়াও বেটা।